know the devil's maze. It's a good world. আমি মনে করি রয়্যাল এনফিল্ডকে উপভোগ করার সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে কক্সবাজার। তাই আমার জন্য কিছু স্পেশাল মানুষ অপেক্ষা করছে। তাদের সাথে দেখা করার জন্য চলে এসেছি কক্সবাজারে। যখন আমি মেইন ড্রাইভে বাইকটি রাইড করছিলাম তখন আমি ফিল করলাম এই বাইকটির রোড প্রেজেন্স কতটুকু। এর ক্লাসিক এবং আধুনিকতার সংমিশ্রণের ডিজাইনটি রাস্তার প্রত্যেকটি মানুষের নজর কেড়েছে। এর রোডস্টার লুক এটিকে অন্য বাইকের তুলনায় আলাদা করে তোলে। বাইকটি স্লিম বডি, অ্যাগ্রেসিভ লুক, রাউন্ড হেডলাইট এবং ক্লাসিক ট্যাঙ্ক ডিজাইন প্রত্যেকটি বাইক প্রেমিককে এর প্রেমে ফেলতে বাধ্য করবে। বাইকটির সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না। সন্ধ্যা হওয়ার সাথে সাথে খেয়াল করলাম আজকের আকাশে অনেক তারা। তাই কিছুক্ষণ সমুদ্রের পাড়ে বসে তারা গোনা শেষ করে চলে গেলাম আমার ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা করতে। তাদের হাসিগুলো আমার সকল ক্লান্তি দূর করে দিল।